আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়েলকাম টু মাই চ্যানেল নয়ন হার্ডওয়্যার সলিউশন। সো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ল্যাপটপ এইচপি রাইজেন 3 একটা ল্যাপটপ। এটা হচ্ছে 8 জিবি র্যাম আছে সাথে এবং 512 জিবি M.2 NVMe SSD আছে। আজকে এটার ফুল রিভিউ এবং আনবক্সিং পুরো ভিডিও দেখাবো। তো চলুন আমাদের সাথেই থাকেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটার সাথে একটা অ্যাডাপ্টার আছে, একেবারে অরিজিনাল অ্যাডাপ্টার। দেন সবাই আমরা দেখে নিব অরিজিনাল অ্যাডাপ্টারটা। তারপর সাথে আছে হচ্ছে আপনার এটার যে কেবলটা, আমরা হচ্ছে চার্জারের সাথে লাগাইতে হইলে যে কেবলটা লাগে এই কেবলটা দিয়ে দিছে। দেন এটা এক পিস না, এটা আমাদেরকে অলরেডি 2 পিস দিছে। এই ল্যাপটপের সাথে RYZEN 3 এই 8 জিবি র্যাম এবং 512 জিবি M.2 NVMe SSDর সাথে আপনার হচ্ছে 2টা কেবল দিছে এবং চার্জার। তো দেখুন চলুন আর কি আছে সাথে। ফার্স্ট অফ অল আমরা একটা ক্যাটালগ পেয়েছি, এটার মধ্যে অনেক কিছু আছে এইচপি RYZEN 3। দেন এবার আমরা হচ্ছে আপনার ল্যাপটপটাকে বের করা যায়। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই ল্যাপটপ। রেখে দিই। তো এগুলোর আমরা এক সাইডে নিয়ে যাই। এবার আমরা এই কাঙ্ক্ষিত ল্যাপটপটার সাথে চিন্তা করছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ল্যাপটপ। এটা হচ্ছে আপনার, এটাতে দেওয়া হয়েছে আপনার এইচপি ল্যাপটপ RYZEN 3। এটার মডেলটা হচ্ছে RYZEN 3 আপনার 15S-EQ2890AU এটার মডেল। তো এইটাতে হচ্ছে আপনার RYZEN 3 প্রসেসর দেওয়া হয়েছে, AMD RYZEN 3 প্রসেসর, এবং সাথে হচ্ছে আপনার 8 জিবি একটা র্যাম আছে এবং আরেকটা স্লট আছে লাগানো। দেন আমরা যদি চাই আরেকটা র্যাম লাগিয়ে নিয়ে বাড়িয়ে নিতে পারবো। আর এটাতে হচ্ছে আপনার M.2 NVMe SSD দেওয়া হচ্ছে 512 জিবি M.2 NVMe SSD দেওয়া হয়েছে সাথে। তো ফার্স্ট অফ অল এটা দিয়ে মোটামুটি গ্রাফিক্স ডিজাইন এবং হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য, ভিডিও এডিটিংয়ের কাজ করার জন্য মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট দেয়। তো রাইজেন প্রসেসর অবশ্যই আমরা জানি যে পর্যায়ক্রমে বাংলাদেশে ভালো একটা অবস্থান তৈরি করেছে। ইন্টেল তো ইন্টেলের সাথে তো অবশ্যই তুলনা হয় না। দেন রাইজেনই তো রাইজেনের কিছু ক্যাপাসিটি আছে, রাইজেনের কিছু যোগ্যতা আছে, ওই অনুযায়ী সে তার মার্কেট দখলে নিয়ে নিচ্ছে আপাতত। আবার তো আলহামদুলিল্লাহ RYZEN 3টা খারাপ হবে না, মোটামুটি ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন কাজ করার জন্য বেস্ট হবে। তো ফার্স্ট অফ অল আমরা দেখি ল্যাপটপটাকে ওপেন করে দেখি এটা কোন অবস্থায় আছে। তো ফার্স্ট অফ অল আমরা এখনো ওপেন করি নেই, দেখি আপনাদেরকে দেখাচ্ছি।
সো ভিউয়ার্স, আমার মনে হচ্ছে এটা বাইরে থেকে আসার পর এটাকে এখনো কাস্টমাইজ করানো হয় না নিজেদের মতো, তো দেন এটাতে আমাদের কাস্টমাইজ করে নিতে হবে। জাস্ট এ মোমেন্ট আসলো, তারপরে হচ্ছে আরও কিছু পর্যায়ক্রমে সেটিং করতে হবে মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে, বিভিন্ন কাজ করে সিস্টেমগুলা ঠিক করে নিতে হবে, তাহলে মোটামুটি সব বেটার হবে। তো হ্যাঁ, এই যে মাইক্রোসফট অ্যাকাউন্ট আছে, তো সবগুলো ওভারঅল দিয়ে যার কম্পিউটার বা যার ল্যাপটপ তার সে আসা অবস্থা পর্যন্ত আমরা হচ্ছে আপনার এটাকে ওকে করে দিব, এই পর্যন্তই। তো আমরা নিলে অবশ্যই মোটামুটি খারাপ না, রাইজেন 3 প্রসেসরটা মোটামুটি বেস্ট কাজ করবে, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, সামথিং ভিডিও এডিটের জন্য বেস্ট ল্যাপটপ, মোটামুটি ভালো হবে আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল, আমার সাথে থাকেন, আমার চ্যানেলের সাথে। থ্যাংক ইউ সো মাচ।